যে হার্টের মধ্যে দেখো তো এটা অ্যাট্রিয়াম এটা ভেন্ট্রিকেল, এটা তাহলে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভাল্ব, অ্যাট্রিয়াম ভেন্ট্রিকেল অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভাল্ব, তার মানে এই পাশেরটা ট্রাইকাসপিড ভাল্ব, এই পাশেরটা মাইটাল ভাল্ব, তাহলে অ্যাট্রিওভেন্ট্রিকুলার ভাল্ব দুইটা, ট্রাইকাসপিড ভাল্ব আর মাইটাল ভাল্ব। এখন আসো ভেন্ট্রিকেল, রাইট ভেন্ট্রিকেলের মধ্যে পালমোনারি ট্রাঙ্ক আছে না, এটা পালমোনারি ভাল্ব, আর লেফট ভেন্ট্রিকেলের মধ্যে এওটা আছে অ্যাওটিক ভাল্ব, তাহলে পালমোনারি ভাল্ব অ্যাওটিক ভাল্ব এই দুইটাকে সেমি লুনার ভাল্ব বলে, এবি ভাল্ব সেমি লুনার ভাল্ব। এখন আসো এখানে ভাল্বগুলোর স্ট্রাকচার হচ্ছে এই দিক দিয়ে রক্ত যখন যাইতে থাকবে, এই দিক দিয়ে রক্ত গেল, এই দিক দিয়ে রক্ত গেল, তখন এটা কিন্তু খুলে যাবে, আর ব্যাক ফ্লো যখন করবে তখন এগুলো বন্ধ হয়ে যাবে। এগুলো হচ্ছে এটার স্ট্রাকচার সেরকম। এই দিক দিয়ে রক্ত যখন এবি ভাল্বের উপর চাপ পড়বে এটা বন্ধ হয়ে যাবে, এই দিক থেকে রক্ত আসলে কিন্তু এটা খুলে যাবে। এটা একটু মনে রাখতে হবে। আচ্ছা, এখন হার্ট যখন কন্ট্রাক্ট করবে, এই যে হার্ট যখন কন্ট্রাক্ট করবে এখানে প্রেশার দুইটাতে বেড়ে যাবে না, রাইট অ্যান্ড লেফট ভেন্ট্রিকেলে প্রেশার যদি বেড়ে যায় তখন এটার উপর চাপ পড়বে, এই দুটো এবি ভাল্বের উপর চাপ পড়ার সঙ্গে সঙ্গে এই দুটো বন্ধ হয়ে যাবে, ফার্স্ট টার্সান হবে। তখন এই যে এই দুইটা কিন্তু খুলে যাবে, এখানে প্রেশার বেশি না, এই দুইটা খুলে যাবে, সেই জন্য রক্তগুলো এই পাশে রক্তগুলো লাঙে যাবে আর এই পাশে রক্তগুলো সিস্টেমে যাবে। তাহলে এখন দেখো ভেন্ট্রিকুলার কন্ট্রাকশনের সময়, এই ভেন্ট্রিকুলার কন্ট্রাকশনের সময় এবি ভাল্ব ক্লোজ হয়, এই যে এবি ভাল্ব ক্লোজ হয়, এটা কন্ট্রাকশন হলে এখানে প্রেশার বাড়ে, সেজন্য এটার উপর চাপ পড়ে, সেজন্য এবি ভাল্ব ক্লোজ হয়, সেজন্য ফার্স্ট হার্ট সাউন্ড হয় এবং ব্লাডটা ইজেক্ট হয়, এই যে পালমোনারি টাঙ্ক দিয়ে লাঙে যায়, অ্যাওটিক ভাল্ব দিয়ে সিস্টেমে যায়, এই যে ব্লাড ইজেক্ট হয়। এখন আসো ভেন্ট্রিকুলার ডাইলেটেশন যখন হবে, এই ভেন্ট্রিকেল দুইটা যখন ডাইলেট হবে তখন এখানে আর এখানে প্রেশার কমবে না, তাহলে এখানে এবং এখানে প্রেশার কমলে তখন তো এখানে আর এখানে প্রেশার বেশি আছে, এই যে ওটা তো প্রেশার বেশি, পালমোনারি ট্রাঙ্কও প্রেশার বেশি, এখানে যেহেতু প্রেশার কম সেই জন্য এই রক্তগুলো ব্যাক ফ্লো হবে না, প্রেশার কমের দিকে আসবে না, তো এইখানে প্রেশার কম যখন এতে আসবে তখন এটাই ব্যাক ফ্লোর কারণে ব্লাডের ব্যাক ফ্লোর কারণে এই দুইটা বন্ধ হয়ে যাবে, ব্লাডের ব্যাক ফ্লোর কারণে এটা বন্ধ হয়ে যাবে। তার মানে ভেন্ট্রিকুলার ডায়াস্টুলের সময় এখানে প্রেশার কমের কারণে এই দিক দিয়ে ব্যাক ফ্লো হবে, যখন রক্তগুলো হবে তখন পালমোনারি ভাল্ব আর অ্যাওটিক ভাল্ব দুইটা বন্ধ হয়ে সেকেন্ড হার্ট সাউন্ড হবে। আর এখানে প্রেশার যেহেতু কম, এখানে যেহেতু প্রেশার বেশি, সেই জন্য এখান থেকে রক্ত এখানে চলে আসবে, তার মানে এটা ওপেন হবে, এবি ভাল্ব ওপেন হবে, রক্ত অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকেলে আসবে, অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকেলে আসবে, ফিলিং হবে। তাহলে কথাটা বলতেছি দেখো, ভেন্ট্রিকুলার ডাইলেটেশন, যখন ভেন্ট্রিকুলার ডাইলেটেশন হয় তখন সেমিলুনার ভাল্ব দুইটা ব্যাক ফ্লোর কারণে, সেমিলুনার ব্যাক ফ্লোর কারণে ক্লোজ হয়। কেন ব্ল্যাক ফ্লো হয়? কারণ এখানে প্রেশার কম আর এখানে প্রেশার বেশি, এখানে প্রেশার বেশি, এখানে প্রেশার কম, সেই জন্য ক্লোজ হয়। ক্লোজ হওয়ার জন্য সাউন্ড হয় সেকেন্ড হার্ট সাউন্ড। তাহলে ব্লাড ফিল হয় ফ্রম অ্যাট্রিয়াম থেকে ভেন্ট্রিকেল, এ হচ্ছে ফার্স্ট হার্ট সাউন্ড, সেকেন্ড হার্ট সাউন্ড। তার মানে ফার্স্ট হার্ট সাউন্ড হচ্ছে এবি ভাল্ব ক্লোজ হওয়ার জন্য ডিউরিং ভেন্ট্রিকুলার কন্ট্রাকশন, আর সেকেন্ড হার্ট সাউন্ড হচ্ছে সেমিলুনার ভাল্ব ক্লোজ ডিউ টু ভেন্ট্রিকুলার ডাইলেটেশন, ব্যাক ফ্লোর জন্য এই দুইটা বন্ধ হয়ে যায়। এখন আসো ফার্স্ট হার্ট সাউন্ডের ডিউরেশন, মানে সময় কমন লাগে সেকেন্ড হার্ট সাউন্ডের থেকে, এই যে 12 পয়েন্ট এখানে 15, তার মানে এটা ডিউরেশন বেশি, সময় বেশি লাগে। আওয়াজ কেমন? ফার্স্ট হার্ট সাউন্ডের আওয়াজ কিন্তু 15 হার্স, 25 হার্স, সেকেন্ড হার্ট সাউন্ডের আওয়াজ কিন্তু 50 হার্স। তো এখন এখানে ডিউরেশন কম, আওয়াজ বেশি, এখানে ডিউরেশন বেশি, আওয়াজ কম। কেমনে মনে রাখবে? এটা কিন্তু এটা লাল কলম দিয়ে লিখছে, এটা বেশি দামি পড়া। তো এটাকে মনে রাখবা নতুন বউ, এটাকে মনে রাখবে পুরান বউ। নতুন বউ যেমন কোনো শ্বশুরবাড়িতে আসলে আস্তে আস্তে কাজ করে না, সময় বেশি লাগে এবং অল্প ছোটো ছোটো করে কথা বলে, আওয়াজ কম। আর পুরান হয়ে গেলে সে তাড়াতাড়ি কাজ করে এবং জোরে জোরে আওয়াজ করে, এটা একটু মনে রাখা। আর থার্ড হার্ট সাউন্ড কিন্তু ভেন্ট্রিকুলে যখন ব্লাড ফ্লো হয়। আর ফোর্থ হার্ট সাউন্ড হচ্ছে যখন এট্রিয়াল কন্ট্রাকশন হয় তখন ভেন্ট্রিকুলে ফিলিং হয়, তখন ফোর্থ হার্ট সাউন্ড হয়। তার মানে থার্ড অ্যান্ড ফোর্থ হার্ট সাউন্ড ব্লাড ফ্লো এর কারণে হয়, ফার্স্ট অ্যান্ড সেকেন্ড হার্ট সাউন্ড তোমার হার্ট ভালভের কারণে হয়।